ইতালির ভেনিসে বৃহত্তর সিলেট সমিতি, ভেনিসের কার্যনির্বাহী পরিষদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা ও ইফতার মাহফিল ঢাকা বিরিয়ানি হাউসের হলরুমে অনুষ্ঠিত হয়। উপদেষ্টা মণ্ডলী এবং কার্যনির্বাহী পরিষদের সদস্যরা হলেন প্রধান উপদেষ্টা জনাব আব্দুল কালাম আজাদ, প্রধান সমন্বয়কারী জনাব মহিউদ্দিন মোহন, প্রধান পৃষ্ঠপোষক জনাব সেলিম মিয়া, উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব মোহাম্মদ খলিলুর রহমান, জনাব মাওলানা শায়েক এমদাদুল হক, জনাব জাহিদুর রহমান জানু, জনাব হেলাল আহমেদ, জনাব কামাল উদ্দিন জুয়েল, জনাব মোশাররফ হোসেন, জনাব সুব্রত, জনাব মোখলিসুর রহমান, জনাব মতি দেব, জনাব জামাল উদ্দিন, জনাব আবেদ মিয়া, জনাব সোহাগ আহমেদ, জনাব সেলিম আহমেদ, জনাব কামরুল ইসলাম, জনাব নিখিল দা, জনাব রশিদ আহমেদ, জনাব কবির আহমেদ সভাপতি, জনাব শেখ আব্দুল জলিল, সিনিয়র সহসভাপতি জনাব মুজিবুর রহমান, সহসভাপতি জনাব বাতির মিয়া, জনাব ইমান উদ্দিন, জনাব বশির আহমেদ, জনাব শফিক আহমেদ, জনাব শাহিদুল হক, জনাব ইসলাম উদ্দিন, জনাব আসাদুজ্জামান চৌধুরী, সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান, সিনিয়র সাধারণ সম্পাদক জনাব নাজমুল ইসলাম শফিক, সহ সাধারণ সম্পাদক জনাব এহসানুল হক কাউসার, জনাব জাকির হোসেন মুরাদ, জনাব কাউসার আহমেদ, সাংগঠনিক সম্পাদক জনাব রুহুল আমিন, সিনিয়র সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক জনাব কামাল আহমেদ, জনাব আবুল হোসেন, শহীদুল ইসলাম, কোষাধ্যক্ষ সম্পাদক জনাব সাইদুর রহমান, সহ কোষাধ্যক্ষ সম্পাদক জনাব মোহাম্মদ মনির, জনাব সাইফুজ্জামান মাহের, প্রচার সম্পাদক জনাব আমির উদ্দিন, সহ প্রচার সম্পাদক জনাব আরিয়ান চৌধুরী ফাহিম, দপ্তর সম্পাদক জনাব জবরুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক জনাব রেজাউল করিম রাজু, আন্তর্জাতিক সম্পাদক জনাব শাহনেয়াজ শুভ, সহ আন্তর্জাতিক সম্পাদক জনাব পাবেল মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক জনাব হাফেজ কোরাইশ, সহ ধর্ম বিষয়ক সম্পাদক জনাব তাজুল ইসলাম, ক্রীড়া সম্পাদক জনাব এজাজুল ইসলাম রাহেল, সহ ক্রীড়া সম্পাদক জনাব রাসেল আহমেদ, জনাব মোহাম্মদ আলী, সাংস্কৃতিক সম্পাদক জনাব রিন্টু দেবনাথ, সহ সাংস্কৃতিক সম্পাদক জনাব মাসুম আহমেদ, জনাব ইসলাম উদ্দিন আপ্যায়ন ও পরিবহন সম্পাদক জনাব আমির হোসেন, জনাব জাহিন আহমেদ, সদস্য বিষয়ক সম্পাদক জনাব রাজীব হোসেন, সহ সদস্য বিষয়ক সম্পাদক জনাব শাহ রুমেল, জনাব আমির হোসেন, 1 নং সদস্য জনাব নাজমুল হোসেন সমবায়ক, 2 নং সদস্য জনাব জহিরুল ইসলাম, সহ সদস্য জনাব জয় দেবনাথ।